আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়েলকাম টু নাইস টিভি সার্ভিসিং এর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আপনাদের মাঝে আজকে এমন একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম যা দেখলে আপনাদের মাথার তাজ ছিঁড়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, আমার সামনে দেখতেছেন একটা 21 ইঞ্চি কালার টিভি নিপ্পন ব্র্যান্ডের। এই যে দেখেন, আমি বর্তমানে কারেন্টে এসি লাইন দিয়েছি। এখন বর্তমানে এই পাওয়ার ইন্ডিকেটর বাতিটা বর্তমানে আপ ডাউন করতেছে। এই আপ ডাউন কিসের জন্য করতেছে, কোন পাস কেটে যাওয়ায় এই পাওয়ার বাতি আপ ডাউন করে, সেই প্রসেসগুলো আপনাদের মাঝে আমি গোপন টিপসগুলো আজকে শেয়ার করব। আপনারা শুধু ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করেন, তাহলে আপনারা এরকম সার্ভিসিং আপনারা নিজেই করতে পারবেন ইনশাল্লাহ। নতুন বন্ধুরা একটু স্ক্রিনটাতে লক্ষ্য করেন, পাওয়ার বাতিটাতে বর্তমানে আপ ডাউন করতেছে। এই আপ ডাউন যদি করে আপনার টিভি, বর্তমানে এই রিমোট দিয়ে কখনো চালু হবে না। তো যাই হোক, কিসের জন্য চালু হয় না বা পাওয়ার বাতিটা কিসের জন্য আপ ডাউন করে, সেই প্রসেসগুলো আপনাদের মাঝে শেয়ার করতেছি। বন্ধুরা, আমরা এখন এই টিভিটাকে বর্তমানে খুলে নেব। খুলে নেওয়ার পর বন্ধুরা, আমরা এখন এই সংযোগগুলো খুলে দেব, কেবলগুলো। এই যে দেখেন, আমি সংযোগগুলো খুলে দিচ্ছি আস্তে আস্তে করে। হ্যাঁ, এইরকম করে আপনারাও সংযোগগুলো খুলে দিবেন। আমি এই এসি কেবলটা খুলে দিলাম, তারপর ম্যাগনেটিংটা, তারপর আপনারা স্পিকারের সংযোগগুলো খুলে দিবেন সুন্দরভাবে। এই রকম করে বন্ধুরা, আমার সম্পূর্ণ সংযোগ খোলা আমার শেষ হয়ে গেল। তো যাই হোক, আমরা এখন একটা এসি কর্ড ঢুকাবো। এই যে দেখেন, আমি এসি কর্ড একটা ঢুকাইলাম আলাদা করে। এরকম করে সার্কিটটাকে উল্টিয়ে নিয়ে নেওয়ার পর আপনারা যাবেন মিটারে। এই যে আমিও এখন মিটার হাতে নিলাম। আমি এখন এই মিটারে কালো তারটা পিকচার টিউবে শর্ট করে দেবো। এই যে দেখেন, পিকচার টিউবের বডি লাইনে শর্ট করে দিলাম। তারপর আপনারা যেটা করবেন বা আমি যেটা করব, নতুন বন্ধুরা আপনারা একটা কথা আমার মনে রাখবেন, সব সময় আপনারা সিরিজ লাইন ছাড়া যে কোনো জিনিস আপনারা চেক করবেন না, কারণ সিরিজ লাইন ছাড়া যে কোনো জিনিস চেক করা যায় না। তো বন্ধুরা, আমি লাইন কিন্তু ঢুকিয়ে দিয়েছি। এখন বন্ধুরা, আমরা মিটারে যাব। মিটারে 250 আমরা সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর আমরা 110-এর যে রেজিস্ট্যান্স আছে, এই রেজিস্ট্যান্সে আমরা ধরবো। দেখেন, পাওয়ার ভোল্টেজ দেখাইতেছে 100 ভোল্টেজ দেখার পর আপনারা যাবেন মিটারে। মিটারে যাওয়ার পর 10 সিলেক্ট করে নেওয়ার পর আপনারা যাব আমরা চ্যালেঞ্জ বক্সে। 6 নাম্বার পিনে দেখি কত ভোল্টেজ দেখায়। দেখেন, 4 ভোল্টেজেরও কম দেখাইতেছে। বন্ধুরা, সুইচিং অফ করার পরেও দেখা যাইতেছে এখানে ভোল্টেজ চ্যালেঞ্জ বক্সে নেই বললেই চলে। তো যাই হোক, আমরা এখন মিটার নেব 250। আমি সুইচিং করে দিলাম। সুইচিং করার পরেও দেখা যাইতেছে ভোল্টেজ চ্যালেঞ্জ বক্সে নেই। আবারও বন্ধুরা, আমরা 250-এ সিলেক্ট করে নেব। তারপরে একটু পাওয়ার ভোল্টেজটা মাপ দেবো, আবারও দেখি কত ভোল্টেজ দেখায়। আবারও দেখতেছি। এই যে দেখেন, আমি 110-এর রেজিস্ট্যান্সের মাথায় ধরলাম, দেখি ভোল্টেজ কত দেখায়। একটু লক্ষ্য করেন ভালো করে। হ্যাঁ, দেখেন 100-রও কম দেখাইতেছে। তাহলে 100-রও কম যদি দেখায়, তাহলে আমাদের সার্কিট কিন্তু চালু নেই। তো যাই হোক, আবারও একটু চ্যালেঞ্জ বক্সে গেলাম। দেখেন 3.5 ভোল্টেজ দেখাইতেছে। তারপর মেমোরি সেকশনে গেলাম। 1 নম্বর পিনে দেখাইতেছে বর্তমানে 4 ভোল্ট। তো যাই হোক, পরের পিনে দেখতেছি, হ্যাঁ, এখানেও দেখা যাইতেছে যে 4 ভোল্টই দেখাইতেছে। মেমোরি আইসি দেখি লাস্টের পিনে কত ভোল্টেজ দেখায়, আপনারা লক্ষ্য করেন একটু মিটারে। হ্যাঁ, বর্তমানে 4 ভোল্ট দেখাইতেছে। তো বন্ধুরা, 4 ভোল্ট থাকলে কিন্তু কাম হবে না। তারপরে আমরা যাব একটু 5 ভোল্টে, দেখি 5 ভোল্টে কত দেখায়। হ্যাঁ, দেখেন এখানেও 4 ভোল্ট দেখাইতেছে। তারপরের পিনে এই যে দেখেন, তারপরের পিনে দেখাইতেছে মাত্র 4 ভোল্ট। 4 ভোল্টেরও কম আর কি। তো 4 ভোল্ট থাকলে তো কাম হবে না। আমরা যাব তারপর 8 ভোল্টেজে। 8 ভোল্টেজে দেখি কত দেখায়। এই যে দেখেন, 8-এর জায়গায় বর্তমানে 6 ভোল্ট দেখাইতেছে। 6 ভোল্ট দেখাইলে কিন্তু কাম হবে না বন্ধুরা। তো এখানেও পরের পিনেও দেখাইতেছে 6 ভোল্ট। তো 6 ভোল্ট থাকলে তো কাম হবে না আমার। তো যাই হোক, আমরা এখন সার্কিটটা চালু করতে গেলে আমাদের কি করতে হবে, এই যে দেখেন, আমি এখন যাব আউটপুটের সেকশনে। আউটপুট আইসিতে যাব। এই আউটপুট ট্রানজিস্টরে একটু মাঝখানের পিনটাতে একটু ভোল্টেজটা মেপে নেব। দেখা যাইতেছে আউটপুট ভোল্টেজ বর্তমানে শর্ট। তো যাই হোক, আমরা এখন এই আউটপুট আইসিটা বর্তমানে আউটপুট ট্রানজিস্টরটা চেঞ্জ করে নেওয়ার পর দেখি বন্ধুরা কি রেজাল্ট দেখায়। তো আপনারা রেজাল্টটা দেখা পর্যন্ত আমার সাথে থাকেন। এই যে আমি ট্রানজিস্টরটা খুলে নিচ্ছি। এখন আমরা এটা আরেকটা নতুন লাগার পর দেখব, আমরা সুন্দরভাবে চেক করে দেখব যে রেজাল্টটা সঠিক হয় কি না। তো এই যে দেখেন, আমি আউটপুটটা নিলাম। নেওয়ার পর এখানে আমি এখন লাগিয়ে দেব, সুন্দরভাবে ঝালাই করব।
একটু ভালো রং দিয়ে ঝালাই করে দিলে ভালো ঝালাইটা ফ্রেশ হয় আর কি। হ্যাঁ, এই যে দেখেন আমি ঝালাই করে দিচ্ছি সুন্দরভাবে। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করেন, তাহলে আপনারা এরকম সার্ভিসিং নিজেই করতে পারবেন ইনশাল্লাহ। বন্ধুরা, ঝালাইটা ক্লিয়ার হওয়া পর্যন্ত আর একটা কথা না বললেই নয়, এখনও যেনারা এই চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এইরকম নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, যদি মনে করেন ভাইয়ের ভিডিওটা দেখে কিছু শিখলাম, তাহলে ধাম করে একটা লাইক দিবেন। একটা লাইক দিলে পরবর্তী ভিডিও সুন্দর করে সাজিয়ে আনার জন্য আরও মডিফাই করে। তো বন্ধুরা, এখন আমার আউটপুটটা ঝালাই শেষ প্রায়। তো আমি এখন আপনাদেরকে চেক করে একটু দেখাবো, আমিও চেক করে দেখব যে রেজাল্টটা কি আসে। একটু অপেক্ষা করেন। হ্যাঁ, আমি এখন এই যে সংযোগ দিচ্ছি, সেন্সার বোর্ডের সংযোগটা দিয়ে দিলাম। দেওয়ার পর আমি এখন এই যে কারেন্টে সিরিজ লাইনে দিয়ে দিলাম। এখন দেখি কি রেজাল্ট আসে। হ্যাঁ বন্ধুরা, একটু অপেক্ষা করেন, আমি রেজাল্টের অপেক্ষায় আছি, আপনারাও রেজাল্ট অপেক্ষায় থাকেন। এই যে দেখেন একদম 100 ক্লিয়ার হয়ে গেল। তো বন্ধুরা, এরকম সার্ভিসিং যদি আপনারা শিখতে চান, তাহলে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করা লাগবে বন্ধুরা। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আজকের মতো এই পর্যন্তই। তো নতুন বন্ধুরা, বলেছিলাম না আপনাদের জন্য পাওয়ারফুল ভিডিও নিয়ে এসেছি। তো যাই হোক বন্ধুরা, আজকে আমরা মোটামুটি একটা কাজ শিখে গেলাম। ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।